সিইউটি কাট, পিইউটি পুট। এখানে ভাওয়েল ইউ কোথাও আ কোথাও আবার উ এর মতো উচ্চারিত হচ্ছে। এখানে দুটি ওয়ার্ডেই এক্স লেভেল বিশিষ্ট শব্দ একই ভয়েল দ্বারা যুক্ত, এর পরেও ভাওয়েল ইউ ডিফারেন্ট সাউন্ড ক্রিয়েট করছে। ঠিক এরকমই বিএটি ব্যাট, বিএআর বার, এখানেও একই ভয়েল দুটি এক্স লেভেল বিশিষ্ট শব্দ, কিন্তু এর পরেও ভাওয়েল এ ডিফারেন্ট সাউন্ড ক্রিয়েট করছে। তো এর সবই ভাওয়েলের ডিফারেন্ট সাউন্ড। আজকের এই ভিডিওতে ভয়েল ইউ এর ডিফারেন্ট সাউন্ড রিলেটেড বেশ কিছু রুলসের কথা বলা হয়েছে। এর আগের ভিডিওতে আমি সমস্ত ভয়েল এর ডিফারেন্ট সাউন্ড প্লাস স্পেশালি ভয়েল এ এর বিষয়ে ডিটেলসে বলেছি। সো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এই ভিডিওটি দেখার পর ওই দুটি ভিডিও দেখে নিও। রুল নম্বর 1, ইউ দিয়ে শুরু হওয়া বেশিরভাগ শব্দে ইউ এর উচ্চারণ আ হয়, যেমন আপ, আঙ্কেল, আন্ডার, আমব্রেলা, আর্জেন্ট। এখানে প্রতিটা শব্দই ইউ দিয়ে শুরু হয়েছে, তো ইউ দিয়ে শুরু হওয়া বেশিরভাগ শব্দেই ইউ এর উচ্চারণ আ এর মতো হবে। আপ, আঙ্কেল, আন্ডার, আমব্রেলা, আর্জেন্ট। রুল নম্বর 2, ইউ দিয়ে শুরু হওয়া শব্দে ইউ এর পরবর্তী কনসোনেন্টটির পর যদি আই থাকে তাহলে ইউ এর উচ্চারণ ইউ এর মতোই হবে, যেমন ইউনিট, ইউএনআইটি, ইউনিট। তো এখানে নিয়মে বলা হয়েছে যে ইউ দিয়ে যদি কোনো শব্দ শুরু হয়, তো এর আগের নিয়মে দেখলাম যে ইউ দিয়ে যদি যে কোনো শব্দ শুরু হয় তো তার উচ্চারণ আয়ের মতো হবে, যেমন ছিল আঙ্কেল। এখানে ইউনিট, এখানে ইউটা ইউ এর মতো উচ্চারণ হচ্ছে, কিন্তু এটা ইউ দিয়ে শুরু, এর আগে আঙ্কেলও ইউ দিয়ে শুরু, কিন্তু দু ক্ষেত্রে ইউ এর উচ্চারণ আলাদা। তো এটা নিয়মটা আমাদের ফলো করতে হবে। তো এখানে নিয়মে বলা হয়েছে যে ইউ দিয়ে যদি শব্দটা শুরু হয় এবং ইউ এর পরবর্তী কনসোনেন্টটির পর যদি আই থাকে তাহলে ইউ এর উচ্চারণ ইউ হবে। তো ইউনিটে ইউ এর পরবর্তী কনসোনেন্ট হচ্ছে এন এবং এন এর পর আই আছে। তো নিয়মে বলা হয়েছে যদি ইউ এর পরবর্তী কনসোনেন্টটির পর আই থাকে তাহলে ইউ এর উচ্চারণ ইউ এর মতোই হবে। সো এটা ইউ এর উচ্চারণ ইউ এর মতোই হবে। এটা হয়ে গেল ইউনিট। ঠিক একই রকম ইউনিভার্সিটি, ইউনিয়ন, ইউনাইটেড। তো এখানে প্রতি ক্ষেত্রে ইউ এর পর একটি কনসোনেন্ট আছে এবং কনসোনেন্টটির পর আই আছে, এই কারণেই ইউ এর উচ্চারণ ইউ হচ্ছে। রুল নম্বর 3, যদি দুটি কনসোনেন্টের মাঝখানে ইউ থাকে এবং ইউ এর পরবর্তী কনসোনেন্টের পর ই থাকে তবে ইউ এর উচ্চারণ ইউ হবে, যেমন কিউব, টিউব, কিউট। এখানে প্রতিটা ওয়ার্ডেই দুটি কনসোনেন্টের মাঝখানে ইউ আছে, তো মাঝখানে ইউ আছে এবং ইউ এর পরবর্তী কনসোনেন্টের পর ই আছে, যেমন কিউবে ইউ আছে দুটি কনসোনেন্টের মাঝখানে এবং ইউ এর পরবর্তী কনসোনেন্ট হচ্ছে বি, তো বি এর পর ই আছে। নিয়ম অনুযায়ী ইউ এর পরবর্তী কনসোনেন্টের পর যদি ই থাকে তাহলে ইউ এর উচ্চারণ ইউ হবে। সো এটা কিউব। ঠিক একই রকম টিউব, কিউট, এখানেও দুটি কনসোনেন্টের মাঝখানে ইউ এবং ইউ এর পরবর্তী কনসোনেন্টটির পর ই আছে, সো ইউ এর উচ্চারণ ইউ এর মতোই হবে। রুল নম্বর 4, সাধারণভাবে দুটি কনসোনেন্টের মাঝখানে ইউ থাকলে ইউ এর উচ্চারণ শর্ট টার্ম আ হয়। শর্ট টার্ম আ মানে আর এর দীর্ঘধ্বনি হবে না, শর্ট টার্ম হবে, এরকম হবে, যেমন রন। এখানে রান না, রন। ঠিক একই রকম সন, কপ, হট, বট, কাট। এখানে যেমন সান এইরকম হবে না যে সান, এটা হবে সান, মানে আ এর দীর্ঘস্বর হচ্ছে না, শর্ট টার্ম আ হচ্ছে সান। ঠিক একই রকম কব, কাপ এরকম হবে না যে কব, এরকম হবে না, কব, কব। ঠিক একইভাবে হট, হার্ট এরকম না, হট। ঠিক একইভাবে বট, কট। এবার ডিফারেন্ট ওয়ার্ডস, এর কিছু ডিফারেন্ট ওয়ার্ডসও আছে, যেমন বুল, পুল, ফুল, পুশ, পুট। তো বেশি ক্ষেত্রে দেখা যাচ্ছে কি দুটি কনসোনেন্ট না, এটা তিনটি কনসোনেন্ট বলা যায়, যেমন বি ইউ ডাবল এল, তো শেষে দুটো কনসোনেন্ট এবং সামনে একটি কনসোনেন্ট, তো তিনটি কনসোনেন্টের মাঝখানে ইউ আছে, তো এক্ষেত্রে ইউ এর উচ্চারণ উ এর মতো হচ্ছে। এগুলো একটু প্র্যাকটিস করে নিবা। রুল নম্বর 5, শব্দের শেষে ইউ আর ই থাকলে ইউ আর ই এর উচ্চারণ অর এবং আর হবে, যেমন অর এর শিওর, পিওর, ইনশিওর। এবার আর এ নেচার, ফিউচার, লেকচার, ফিগার। এর আগেরটার মধ্যে আগে দেখলাম যে রান দীর্ঘস্বর হচ্ছে না, আর এর দীর্ঘস্বর হচ্ছে না, ঠিক এখানেও নেচারে আ এর দীর্ঘস্বর হবে না, নেচার, শর্ট টার্ম আ হবে। একই রকম ফিউচার, ফিউচার হবে না, ফিউচার, লেকচার, ফিগার। রুল নম্বর 6, কোনো কোনো শব্দে ইউ সাইলেন্ট থাকে, যেমন টাং, গেস, গার্ড, কালার, গেস্ট, কোর্ট। So hey guys, if you like this video, subscribe this channel and press the bell icon on the YouTube app and also hit the like button because it tells me to make more videos.